বাজেটের মধ্যে এমন একটা কিবোর্ড খুঁজছেন যেটা আবার হোয়াটসঅ্যাপেবলও হবে। আজকে আমরা এমন একটা কিবোর্ড নিয়ে কথা বলবো যেটা প্রাইসিং এর দিক থেকে মার্কেটের ওয়ান অফ দ্য চিপেস্ট হোয়াটসঅ্যাপেবল মেকানিক্যাল কিবোর্ডসের মধ্যে একটা, পিসি পাওয়ার K98। তো চলেন শুরুতেই এটার আনবক্সিং করে ফুল রিভিউ শুরু করি। এটার বক্সটা খুললেই আপনারা পাবেন একটা কি ক্যাপ অ্যান্ড সুইচ পুলার, 4টা এক্সট্রা সুইচ যেটা এই বাজেটে ভালো একটা বোনাস, একটা প্রিমিয়াম ব্রেইডেড টাইপ সি কেবল যেটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো আর অনেক বেশি ডিউরেবলও হবে, আর কেবলের লেন্থও 1.5 মিটার যেটা লং এনাফ, একটা ইউজার ম্যানুয়াল, আর লাস্টে এই প্রিমিয়াম কিবোর্ডটা। এই কিবোর্ডটা আমাদের পাঠিয়েছে ট্রাস্টেক বিডি। 2টা কালার ভ্যারিয়েন্ট এই ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 2250 টাকায় পেয়ে যাবেন তাদের স্টোরে উইথ 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি, অথবা সরাসরি তাদের মাল্টিপ্ল্যানের স্টোরে ভিজিট করেও নিতে পারবেন, আর তাদের ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। শুরুতেই কিবোর্ডের ডিজাইন আর বিল্ড কোয়ালিটিতে আসি। এই বাজেটে এটার বিল্ড কোয়ালিটি সত্যিই প্রশংসা করার মতো। কোয়াইট হেভি আর স্টার্ডি একটা ফিল হয়, বেশ প্রিমিয়াম লাগে ইউজ করতে। এইটা একটা 97 কি কম্প্যাক্ট লেআউট কিবোর্ড, তাই নাম প্যাডও পাচ্ছেন, আবার ডেস্কে জায়গাও খাবে কম। মার্কেটে এটার 2টা কালার ভ্যারিয়েন্ট আছে। ফুল ব্ল্যাক, যারা স্লিক ক্লিন বা অল ব্ল্যাক সেটআপ পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। হোয়াইট অ্যান্ড গ্রে কম্বিনেশন আমার পার্সোনাল ফেভারিট। যে কোনো কালারের সেটআপের সাথেই এই মিনিমাল হোয়াইট আর গ্রে কালার কম্বিনেশনটা অনেক ভালোভাবেই খাপ খেয়ে যায়। আর এই হোয়াইট ভ্যারিয়েন্টটায় কিবোর্ডের লেখাগুলা একটু বেশি কন্ট্রাস্টি হয়, লেখাগুলা দেখতে তুলনামূলক বেশি ক্লিয়ার লাগে। তবে ব্ল্যাকেও যে দেখতে তেমন একটা অসুবিধা হবে এমন না, দুইটাতেই ক্যারেক্টারগুলা বেশ ক্লিন আর ক্লিয়ার। এটাই আছে 3-ওয়ে কেবল রাউটিং সিস্টেম। আপনি চাইলে মাঝখানে রেখে চালাতে পারবেন, আবার লেফট বা রাইট সাইডে দিয়েও কেবল ম্যানেজ করতে পারবেন। পিছনে আছে 2-ওয়ে হাইট অ্যাডজাস্টমেন্ট মাউন্ট, ছোট আর বড় 2টা স্টেপই আছে যাতে টাইপিং অ্যাঙ্গেলও আপনার পছন্দ অনুযায়ী অ্যাডজাস্ট করা যায়। আর এটা একটা ফুল আরজিবি কিবোর্ড, সুন্দর আরজিবি ব্যাকলিট আছে ফুল কিবোর্ডেই। এখানে প্রায় 15টার মতো আরজিবি প্রিসেট অ্যানিমেশনস আছে। ফাংশন প্লাস মোড চেঞ্জ বাটনটা ক্লিক করলেই এটার প্রিসেট চেঞ্জ হতে থাকবে। আবার এটায় আরজিবির ব্রাইটনেসও কন্ট্রোল করতে পারবেন অ্যারো কি দিয়ে। আরজিবি একেবারে অফও করে রাখতে পারবেন যদি আমার মতো সিম্পল লুক পছন্দ করে থাকেন। আরেকটা ইন্টারেস্টিং ফিচার, এটার অ্যানিমেশনের স্পিডও কন্ট্রোল করতে পারবেন কয়েকটা স্টেপে, অর্থাৎ আপনাদের পছন্দ মতো আরজিবি কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। যেমন আমার পার্সোনাল ফেভারিট এই প্রিসেটটা, আপনারাও নিজেদের মতো কাস্টমাইজ করে চালাতে পারবেন। এখন আসি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, টাইপিং এক্সপিরিয়েন্সে। এটাই ব্যবহার করা হয়েছে ব্লু সুইচেস, তাই এটার সাউন্ড খুবই লাউড আর অনেক ক্লিকি। পারফেক্ট ট্যাকটাইল ফিডব্যাক পাবেন, কি ট্রাভেলও খুবই প্রিসাইজ, টাইপ করে সত্যি ভালোই মজা পাওয়া যায়। এটার একটা কুইক সাউন্ড টেস্ট দেখে নেওয়া যাক। যারা টাইপিংয়ের সময় এই ক্লিকি সুইচের সাউন্ড পছন্দ করেন তাদের জন্য এটা একটা অ্যাবসোলুট ট্রিট। তো আপনারা যারা একটা সুন্দর ডিউরেবল হোয়াটসঅ্যাপেবল মেকানিক্যাল কিবোর্ড খুঁজছেন তাদের জন্য এই পিসি পাওয়ারের K98টা বেস্ট চয়েস হতে পারে। কিবোর্ডটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ট্রাস্টেকের ওয়েবসাইট ভিজিট করতে ভুলবেন না। 1 বছরের ওয়ারেন্টির সাথে ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।